অনেক হ্যালো। আজকে বহুদিন বৃষ্টি থামার পর রোদ উঠেছে, প্রচণ্ড ভালো লাগছে। তার সঙ্গে আমি এসেছি একটা জিনিস রিভিউ দিতে। জানি না আজকে ঠিকঠাক আসবে কিনা, কারণ আগের দিন এটা গন্ডগোল করে দিয়েছিল, ব্রোকেন এসেছিল। তাই আজকে দেখি খুলে কেমন এসছে। এটা এখন খুলে দেখা যাক যে এটা আজকে ঠিক এসছে কিনা। আমি অর্ডার দিয়েছিলাম 1 স্টেপ হেয়ার ড্রায়ার অ্যান্ড স্টাইলার। অ্যাকচুয়ালি এটা আমার কিছুটা স্ট্রেট করবে, ভলিউম দেবে, সঙ্গে সঙ্গে ড্রায়ার মানে ড্রাইং করে একসঙ্গেই মানে সব কাজটা একবারে হয়ে যাবে, যাতে আমাকে আবার চুলটা শুকানোর পর না স্ট্রেট করতে হয়। তার জন্য এটা অর্ডার দেওয়া। কিন্তু আমার কাছে খুব বেশি বাজেট ছিল না, আমার কাছে ওই 800-900 এরকম বাজেট এর মধ্যে আমি কিছু কিনতে চেয়েছিলাম। তো একটা খুব ভালো ছিল আগোর, আর মেবি আমার ঠিক মনে পড়ছে না নামটা, ওটার অর্ডার আমি দিতে চেয়েছিলাম, কিন্তু ওটার অনেকটা বাজেট বেশি, প্রায় 1900। তোমরা চাইলে কিনতেই পারো, কিন্তু আমি দেখলাম একটু কম দামে কি পাওয়া যায়। এটা মানে কাজ করবে কিনা সেটা তো আমি ঠিক জানি না, দেখা যাক এটা কেমন দিয়েছে এইবারে। আগেরবার আমার এই যে এইটার এই মাথাটা ভাঙা ছিল, তার জন্য আমি চেঞ্জ করেছিলাম, বাকি সব ওকে ছিল। এই যে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর দেখতে। কাজ কেমন হয় সেটা আমি পরে আর একটা ভিডিওতে দেখাচ্ছি, এরপরের ভিডিওতে। আমার এটা ভালো লেগেছে, মানে দেখতেও খুব সুন্দর, হ্যান্ডলিংয়ে সুবিধাও হবে। তো পরের ভিডিওতে আমি দেখাচ্ছি কেমন লাগছে। GrenzaFab হেয়ার ড্রায়ার 4-in-1 ভলিউমাইজার হেয়ার ড্রায়ার। এর 3টে স্টেপ আছে, লো, মিডল, হাই। আমি এটা পেয়েছি 749-এ। আমি এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো প্রথম ইউজ করে দেখা যাক এবার কীরকম লাগছে। যেহেতু এটার মধ্যে মোটামুটি চিরুনির মতোই দেখতে, তো আমি এটার চুল, তার জন্য আমি ব্রাশ করিনি। আমি চুল ব্রাশ না করেই আমি প্রথমেই ট্রাই করছি। রেজাল্ট খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে। এই প্রাইসে এর থেকে বেশি আমি আর কিছু আশা করিনি। এমনিও সবাই দেখতেই পাচ্ছ, তাও এখনো পর্যন্ত পুরোটা ড্রাই হয়নি। পিছন দিকটা এখনো ড্রাই হবে অনেকটাই, সামনের দিকটাও, এইখানগুলো। কিন্তু এই নিচেটা ভলিউম সত্যিই খুব ভালো, খুব ভালো ড্রাই করেছে। কিছুটা স্ট্রেটও হয়ে গেছে আমার চুলটা, আমি দেখতে পাচ্ছি, সাথে একটা বাউন্স লুক দিচ্ছে সবসময়। তো আমি তো ডেফিনেটলি বলবো, একদম যাদের বাজেট এরকম তারা তো অবশ্যই নিতে পারে। খুব ভালো হয়, খুব সুবিধা। কারণ ড্রায়ারে আমার কি মনে হয়, এই দুটো একসঙ্গে চালানো খুব টাফ হয়ে যায় আমার জন্য। এই চিরুনির সঙ্গে ড্রায়ার, এটার থেকে তো এটা অনেক অনেক বেটার জিনিস একটা। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। থ্যাংক ইউ সো মাচ। পুজো সববার খুব ভালো করে।